আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। THE এর সঠিক উচ্চারণ কি হবে? কেউ বলে THE এর সঠিক উচ্চারণ দি হবে, আবার কেউ বলে দা হবে। গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন এমন অনেক ভাইকে আমি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেছি THE এর সঠিক উচ্চারণ কি। কেউ বলেছে যদি বাক্যের শুরুতে THE আসে তাহলে এর উচ্চারণ দি হবে, যদি মাঝখানে আসে তাহলে এর উচ্চারণ দা হবে। ইনশাল্লাহ ভিডিওটি যদি ধৈর্যের সাথে শেষ পর্যন্ত দেখতে পারেন, THE এর উচ্চারণ কখন, কোথায়, কিভাবে হবে, কোন সাউন্ড হবে, এটা নিয়ে আর কোনো সমস্যা ইনশাল্লাহ আশা করি থাকবে না। নাম্বার 1, THE এর পরের শব্দটির প্রথম অক্ষর ভাওয়েল হলে THE এর উচ্চারণ দি হবে। যেমন দি অ্যাপল, the orange. Number 2, ভাওয়েল সাউন্ড অর্থাৎ প্রথম অক্ষর কনসোনেন্ট হওয়া সত্ত্বেও উচ্চারণ ভাওয়েলের মতো হলে THE এর উচ্চারণ দি হবে। যেমন the hour, the honest. Number 3, THE এর পরের শব্দের প্রথম অক্ষরটি কনসোনেন্ট হলে THE এর উচ্চারণ দা হবে। যেমন দ্য বুক, দ্য টেবল। নাম্বার 4, THE এর পরের শব্দের প্রথম অক্ষরটি ভাওয়েল হলেও উচ্চারণ যদি ইউ বা ওয়ার মতো হয় তবে THE এর উচ্চারণ দা হবে। যেমন দ্য ইউনিভার্সিটি, দ্য ওয়ান। নাম্বার 5, কোনো বিষয় জোর দিয়ে বোঝাতে THE এর উচ্চারণ দি হবে। যেমন আলম এবং আহমদ, তারা দুজন কথোপকথন করছে। আলম আহমদকে বলছে আই সো দ্য প্রেসিডেন্ট yesterday, আমি গতকাল প্রেসিডেন্টকে দেখেছি। আহমদ খুব আশ্চর্য ভঙ্গি নিয়ে বলছে হোয়াট, মানে কি? দি প্রেসিডেন্ট অফ USA, তুমি কি আমেরিকার প্রেসিডেন্টকে দেখেছো? তুমি কি USA এর প্রেসিডেন্টকে দেখেছো? এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যখন আহমদ উত্তর দিচ্ছে বা আহমদ আলমকে আবার প্রশ্ন ছুড়ে দিচ্ছে তখন সে বলছে দি প্রেসিডেন্ট অফ USA। এখানে সে প্রেসিডেন্টকে খুব জোর দিয়ে বোঝাচ্ছে, যার কারণে THE এর উচ্চারণ দা না হয়ে দি হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা যদি কথোপকথন এবং রিডিং পড়ার সময় বিষয়টা লক্ষ্য করি ইনশাল্লাহ আমাদের এই সমস্যা খুব দ্রুত কেটে যাবে। সামনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।